হ্যাপি হোলি। হ্যাঁ দেখো সাজুনি চলে আইছে আমাকে সাজাতে, সাজুনি নিজে সাজেছিস সাজেছিস, আর আমাকে হোলি লাগাচ্ছে। দেখো এটা হোলি লাগানো হচ্ছে, যেন মেকআপ করছে মনে হচ্ছে। এই ছোটবেলা থেকে আমার বান্ধবী বটে, ছোটবেলা থেকে জানলে সাজানি মানে এমন সাজুনি মানে দুনিয়ায় দেখো না। দেখো আর বরের বেলায় লেতা চাবড়ি করে দিয়ে দিল, বড় ভয়ে দিতে লাগছে, মনে করছে বাবার এখন রেগে যাবে যদি বা সাজনি নষ্ট হয়ে যায়। হ্যাঁ আর দেখো আমার ভাইকেও দিচ্ছে কত ভয় ভয়, দেখো আঙুলগুলো দেখছো ওদের স্টাইল করে দিচ্ছে, কি দরকার বাবাকে কোথায় রেগে যাওয়া যায়। দেখো যে যেদিক থেকে পাচ্ছে আমাকে সাজাতে চলে আসছে, এই বাবা যেন বিয়া ঘর যাচ্ছি, হোলি খেলতে যাবো বান্ধবটার মতো হয়ে যাবো। আর কেমন সাজিয়েছে দেখো, গোলায় মালা, তার কানে হার, মাথায় খোপাতে মালা, চারদিকে সাজিয়ে রেখে দিয়েছে। ও বাবা মাঠে আসতে তোর নয়, দেখো চলে আসছে সেলফি নিতে, ওই সজরায় চলে আসছে মাঠে, চিন্তা নাই। আর সাজুন সাজুনি সাজাইছে রেগে যাবে, খুব লেতা চাপড়ি করে আবিরটা লাগিয়ে দিচ্ছিস আমাকে, সাজুনি রেগে যাবে। কারণ দেখো এটি আমার ভাইয়ের ছাত্রী ছিল, বলছে যে বিরাট ফ্যান নাকি আমার, ভিডিও বিরাট ভালোবাসে, যে রাত্রেবেলা আমার ভিডিও না দেখলে নাকি আমার ঘুম হয় না। বাবা আমার ছোটকু ফ্যান আমার, আর পেটের দিকে কেউ লাগায় না, আমি ওই জন্য লাগিয়ে দিচ্ছি, কেউ লাগায় না আমি লাগিয়ে দিলাম বলে দেখি হোলিটা দেখে পরে যদি আবার আরো পাঁচজন এসে পরে লাগাই, ওরা লাগাতে চায় না তো। আর আমার বরকে দেখো মাথায় এমন একটা সে মুরগি ঝুটির মতো লাগিয়ে নিয়ে চলে আসছে, চুলকে ভয়ে কেউ লাগাই না, দিয়ে আমি লাগিয়ে দিলাম, কেউ লাগাই না। যখন দেখো এখানেও চলে আসছে সেলফি নিতে, কি সুন্দর সেজেছে দেখো, ডান্স করছিল না নাচ করছিল, আর কত বড় মাঠটা দেখো একবার, বেলিয়া তোর কলেজ মাঠে হলো না যে বসন্ত উৎসব, দিয়ে আমাদের লে খুব লাগা খুব লাগা, আমার মেকআপ আর্টিস্ট দেখছে সব, অত কষ্ট করে ও সাজালা টুটুন্দি, টুটুন্দি এত সুন্দর নাচ করে গো, সে ছোটবেলা থেকে টুটুন্দিকে যেমনটি দেখে আসছে এখনো সে তেমনি, ডিকে বলবে যে আমাদের দিদি হয়। আর দেখো বিরাট খুশি দেখে বলে, বলছে আমার বর তোর খুব ভিডিও দেখে, আর এগুলো তো ছোট ছোট ছেলেগুলো আগে কত বড় বড় হয়ে গেছে, সব মোটা সোটা হয়ে গেছে বলে সব মনে হচ্ছে কত বয়স বয়স ছিল, এগুলো সব ছোট ছোট ছেলেগুলো আসা দৌড়ে দৌড়ে আসছে, কি ভালো যে লাগছিল যে কি বলবে জানলে, মানে বাপ্পা ঘর আসার এই মজা। হ্যাঁ সবাই ছুটে ছুটে আসছে, দিদি কেমন আছো, কবে এলে, আসো আসছে, আর হোলি লাগাচ্ছে আর সেলফি নিয়ে যাচ্ছে। এ আমাকে সবাই অত হোলি লাগাচ্ছে, আমি ওদিকে লাগাবো না বলে দেখি, বলে মুক্তি দেখো তো জায়গা রাখো না, আমাকে গোটা মুক্তি দেখবার লাগাইলে চলে আসছে, বলে দিদি লাগাবে একটু জায়গা রাখি, তাহলে একবার রঙ বেরঙের হোলি লাগাইলে চলে আসছে। আমি দেখছি কি সুন্দর শৌখিন করে সবাইকে একটু করে দিচ্ছি, আর বন্ধু বান্ধবগুলোর সঙ্গে তো দেখা হচ্ছে, কোথাও বলতে জানে সব দিদি সেলফি, দিদি সেলফি করে নিয়ে চলে আসছে, আর বান্ধবীগুলো বলছে বটো তুই সেলিব্রিটি হয়েছিস, দিয়ে কোথাও বলছিস না কিছু না, হ্যাঁ তুই ওদের রাগ হয়ে যাচ্ছে, আমি কি করবি বল, হ্যাঁ ইয়ারা ভালোবাসে আমাকে তো, ওদের না না তুল তুল, সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই সেলফি নিতে আসছে, আমাদেরও গর্ব বটে, আমাদেরও ভালো লাগছে, আমাদের সেই এখন আর সেই টুটুন্দির মা বটে, টুটুন্দির মা বলছে নাচ করতে হবে সবাই, আমি ভালো একটা গান বলে দিচ্ছি, সেই গান বাজবে, সেই গানের সঙ্গে তোমাদেরকে সবাইকে নাচতে হবে। গামলে হ্যাঁ আমি বড্ড নাচু নিয়ে দেখো, এখন নেচে বেদিনি কাপাই দেবো, এখন টুটুন্দি ভালো নাচ করে, টুটুন্দির সঙ্গে নাচ করবো বলে হবে, এখন তো নাচ করতে জানি না, তবু চলে গেছি নাচতে। দেখো সবাই কিছু তো নাচছে দেখছো, আর সবাই যে যা পাচ্ছে তাই পৌঁছ দিয়ে যাচ্ছে, আর সবাই আনন্দ করছে, আর আমাকে দেখো শুধু নাচতেই যায় না, খালি দিদি সেলফি আর দিদি সেলফি করে যাচ্ছে, আমারও তো নাচতে যেতে মন যাচ্ছে, দেখো আমাকে নাচতে যেতে যায় না, আমি ওগো ছাড়বো এবার আমাকে নাচতে যেতে যায়, গানটাই তো শেষ হয়ে গেল, দূর বাবা শুধু সেলফি আর সেলফি করে যাচ্ছে, আর শুধু বান্ধবীগুলো আমার নেচে ফাটাই দিল। বাবারে এখানে আমার সেলফির মুখ একবার দেখো, এ রোদে তো চাঁদিটা ফেটে যাচ্ছে, আর দিন পাচ্ছি না দাঁড়াতে, আর শুধু সেলফি আর সেলফি করে যাচ্ছে। আমি বলি হ হ লাও তোমরা শুধু সেলফি তুলে যাও, ওদিকে আমার বান্ধবীরা সব নাচ গান করে যাচ্ছে, আনন্দ ফুর্তি করে যাচ্ছে, আর আমি এখানে শুধু সেলফি আর সেলফি করে যাচ্ছি। Thank you.
হ্যাঁ হ্যাঁ, তোদের ওই মুরগি ঝুটি জামাই বাবুকে খেতে পরে হোলি মাখা। হ্যাঁ, শালিদের হাতে হোলি মাখবে বলে মুরগি ঝুটি মাথা চুলটাকে মাথায় লাগাই নিয়ে আইছে। পিসির মেয়েগুলো আমার আইছে জামাই বাবুকে হোলি মাখাতে। বাবা রে, হ্যাঁ দেখো বৌদি আমাকে কি করলে গো, বাবা রে বান্দরটার মতো করে দিলি যে গো মুখটা, কি সুন্দর সেজে গুজে আসছিল, আর তো বলবে দেখে মনে করে চিনতে লাগবে বলবে কি দেখে বটে। এই বাবারি, হ্যাঁ দেখো সবাই কি সুন্দর সানগ্লাস পরে ইস টাইম মেরে পোজ মেরে দাঁড়িয়েছে, আর আমাকে দেখো কিরকম ভকি খেপিটার মতো দেখতে লাগছে, মুখটাকে দেখবে হনুমানের মতো করে দিয়ে, আর ইয়াকে দেখো বললো যে সেলফি নিচ্ছে, আমি তাকাই না ক্যামেরাটার দিকে, ও না নিজের খেয়ালে ফটো তুলে যাচ্ছে। এই সে তোমরা বলো না দিদি কি সুন্দর গান করো, গানের গলাটি বড় সুন্দর। হ্যাঁ দেখো এই হচ্ছে আমার গানের মাস্টার, আমার গানের মাস্টার ছিলেন জানলে, সে ধরে বেঁধে গঙ্গা চানের মতো আমাকে ধরে ধরে গান শিখিয়েছে, সে আমার গান শিখার মন নাই সে আমাকে জোর করে গান শিখিয়েছে। ও লে লে প্যাকেটে যতটুকু হলি পড়ে আছে ওটা নিয়ে পরে মার মাথাটা ঢালিয়ে দেওয়াচ্ছা করে। হ্যাঁ তারপরে মা ঘরে যেই যখন মাথাটা চুলটা ধুবে তখন বুঝবে যে কি হলো। আর দেখো কি সুন্দর মা বিড়িতে আমরা বসে বসে হলি খেলছে, মা বিড়ি বটে না লয় তাও জানি না অবশ্য, বলে তো দিলাম কু তো দেখতে বড় সুন্দর লাগছিল। দেখো এখানে সব দেখো দেখো এই বাবারি কানে কোপালে চারদিকে ঢুকাই দিচ্ছে, ও দেখবি তো আমার দেখো ছেলে আর কানে কোপালে কেমন লাগলো তোর, ভালো লেগেছে? আয় দেখো বলছে ভালো লেগেছে এইটি। হ্যাঁ কানে কোপালে না লাগালে ভালো হবে কেন, দেখো দেখো একবার। হ্যাঁ গোটা এবার লাল সিঁদুর মতো মেকেলি চলে আইছে, আমাকে তো দেখে চিনতেই লাগবে, মানে মনে হচ্ছে যেন এই বোধহয় একবারে সেই বিটানিয়া কি প্রস্তুতি জয় হনুমানের মতো হয়ে গেছি আমি একবারে। আর এগুলো সব আমার বান্ধবী বটে, বলছে বাবারি স্কুলে পড়ার সময় তুই একবারে চুপচাপ থাকতিস, আর এখন একবারে মেদিনি কাপায় দিয়েছিস তো বকর বকর করে।
ঘুরি শেষ হয়ে গেছে, এবার আমি কিবাটা ব্যাঙ্গম কিনে কিবাটা একটু স্লাইস কোল্ড ড্রিঙ্কস খেতে আরম্ভ করে দিয়েছি। ভুরভুরি সে নেচে পড়ে ক্লান্ত হয়ে গেছে একবারে। এ কত বছর পর সব বান্ধবীরা মিলে একসঙ্গে গল্প করতে বসেছি জানো, ইয়ারা হচ্ছে সব আমার স্কুল লাইফের সব বন্ধু বান্ধবী আমার এগুলা। দেখো ইয়াকে দেখো, শালিদের সঙ্গে কোমরটা দুলে দুলে নাচতে দেখছো, বিয়ার ফুর্তি লেগেছে। হ্যাপি হোলি হ্যাপি হোলি।